বলছি বাংলাদেশের সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা মেঘাই থেকে। সবাইকে আরেকটি নতুন পর্বে ওয়েলকাম জানাচ্ছি। এই যে আসছি আজকে সবাই মিলে, চাচা আসছে আমার সঙ্গে, একটু গ্রামের মধ্যে ঘোরাঘুরি করছি, আমরা অনেক এনজয় করছি এবং গ্রামের ছোট ছোট বাচ্চাদের মাঝে আমরা আজকে এই চকলেট বিতরণ করলাম, যেটা আমাদের সবাইকে অনেক আনন্দিত করেছে। আশা করি এই ভিডিওটি যখন আপনারা দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে আর কি। পরন্ত বিকেলে একদম সূর্যাস্তের সময় আমরা জাস্ট একটু গ্রামের মেঠোপথ দিয়ে হাঁটাহাঁটি করছি, আর সেই আনন্দটুকু আপনাদের সাথে আমরা শেয়ার করছি। এই যে নীলু আপা দাঁড়ায় এসে চকলেটের ডালি নিয়ে সে একটু আগে চকলেট বিতরণ করলো। আর এই যে রুমকি কোথায়? রুমকি তো আছে তার মোবাইল নিয়ে ব্যস্ত, তাই না? আর এই যে গাছগুলি, অসংখ্য গাছ এখানে, আম গাছ, ডাব গাছ, তারপরে এই যে ডলফিন দেখো কত সুন্দর বাদামিগুলি দিচ্ছে। সব বাসাটাও খুব সুন্দর, বাসাটা ভীষণ সুন্দর, মনে হয় না এটা একটা গ্রামের বাড়ি। অত্যন্ত সিনছাম সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি। এই যে ছাদের উপরে দোলনাও আছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমরা ছাদে উঠলাম না, আমরা এই বাড়ির চারপাশ দিয়ে ঘোরাঘুরি করছি। সামনে পুকুর, এই যে পুকুরে মাছ ছাড়া আছে, এই পাশেও আর একটা পুকুর, এই পুকুরেও অনেক মাছ ছাড়া আছে, আর অসংখ্য গাছ। সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, গাড়িতে উঠব। আর এই পাশে বাচ্চারা গোসল করতেছে সম্ভবত পুকুরে। ও তাই তো, খুবই নির্মল, একদম ফ্রেশ এয়ার। ডলফিন দেখো কত সুন্দর ছাগল। এই পাশে দেখেন কি সুন্দর গাছগুলা। এগুলো হলো কি গাছ মনে হচ্ছে? ও ঘাস খাবে আন্টি, ও ঘাস খাবে না। এগুলো কি গাছ? শশা গাছ। হ্যাঁ, শশা গাছ। আমি দেখিয়ে দিই। শশা মনে হয় ধরছে, মনে হয় দুই একটা, নাকি ফুল আছে অনেক শশা গাছ। সাপ তো অবশ্যই আছে। আর এইদিকে দেখো কত কচুর গাছ। এই কচু গাছগুলি আমরা বেলজিয়ামে সোনার দামে কিনি, সোজা কথা, অনেক এক্সপেন্সিভ। অথচ বাংলাদেশে পথে ঘাটে আনাচে কানাচে কচুর গাছ দিয়ে ভর্তি। এইটা আমরা সহজে পাইও না, আর পাইলে অনেক দাম দিয়ে আমাদেরকে কিনতে হয় বাংলা গ্রোসারি থেকে। অথচ বাংলাদেশের একদম মানুষ খায় না। চারপাশে কচু দেখো ডলফিন, পুরো পুকুরটার চারপাশে এই কচু গাছগুলি। এগুলি তো খাওয়ার কচু, এগুলা তো এমনি হয় না। বাচ্চারা হাই দিচ্ছে, ওরা খুব খুশি। এদিকে আসো। সাঁতার পারো তোমরা? সাঁতার পারো? দেখি সাঁতার দিয়ে এদিকে আসো তো। ওরা খুবই খুশি সাঁতার। কিছুক্ষণ আগে ওরা চকলেট পেয়েছে, চকলেট পেয়ে ওরা খুবই এক্সাইটেড। এখন আমাদেরকে সাঁতার দেখাচ্ছে। থাকো, আর কাছে আসতে হবে না, ওইখানেই থাকো। এখানে পানি, অনেক পানি নাকি? না অল্প পানি? মাছ আছে? এতটুকু পানি? মাছ আছে? দেখো ওরা কত সুন্দর। প্রচণ্ড গরম পড়েছে, গরমে বাচ্চারা অতিষ্ঠ হয়ে উঠেছে, তাই একটু শরীরটাকে ঠান্ডা করার জন্য ওরা এই পরন্ত বিকেলে পানির মধ্যে ঝাপাঝাপি করছে। আপনার কেমন লাগতেছে এই যে এতদিন পর আসছেন একটা সুন্দর পরিবেশে? গ্রামের এই মেঠোপথ দিয়ে হাঁটা, গ্রামের এই চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য, এটা আসলে আমাদেরকে খুব বেশি আনন্দ দিচ্ছে। আমরা খুবই আনন্দিত। আজকে চাচা আমাদেরকে এখানে নিয়ে আসছে। আমাদের চাচার এক ফ্রেন্ডের বাড়ি, এটা গ্রামের বাড়ি। উনি এই বাড়ির যে মালিক, সে জার্মানিতে থাকে। এই চাচার সাথে সেই সুবাদেই পরিচয়। মাঝে মাঝে চাচা যখন দেশে আসে তখন এখানে আসে, আজকে আমাদেরকেও নিয়ে আসছে।
বাসাটার মধ্যে ওয়েল ডেকোরেশন ছিল, খুব ভালো লেগেছে আমাদের। গ্রামের মধ্যে পুরা শহরের ছোঁয়া। ওই যে দেখো ওগুলি মানে পাট ক্ষেত, হ্যাঁ, তাই না? পাট ক্ষেত এখন দেখাই যায় না। ওই অদূরে এগুলো সবই পাট ক্ষেত, ছোট ছোট ডোবা এগুলো। নিমের ডাল দিয়ে ব্রাশ করতে হবে। দাঁত নাই? তাই আপনি কি এই যে মেঘাই থাকতেন? না, মাছ মাঝবাড়ি। আপনার নাম কি? আব্দুল রফিক। আপনার সামনের দিকে আগে চল। দেখো ডলফিন সুন্দর বাঘ লাগে। মানে চমৎকার বাঘ। এটা আবার নতুন নতুন বাঁশ উঠতেছে এখানে দুইটা। আমি শুনছি যে বাঁশ ছাড়ে নাকি একটা বাঁশ জিন লাগায় থাকে। দিলে- হ্যাঁ জিন থাকে আর প্রচুর ভূত থাকে বাঁশঝাড়ে। তাই নাকি? সত্যি? হ্যাঁ, বাঁশঝাড় মানেই হচ্ছে সেখানে জিন ভূত থাকবে। ও বাবা, তুমি কি বলতেছো? চলো তাড়াতাড়ি গাড়িতে উঠি। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব, গাড়ি রেডি। আমরা খুব সুন্দর এই গ্রামীণ পরিবেশে কিছু মুহূর্ত কাটিয়ে এখন অনেক সুখের স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি। তো এই ব্লগটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন। সবকিছু ঠিকভাবে দিছি তো? না, আমার আল্লাহ হাফেজ। দাদা